আসসালামু আলাইকুম। অনেকে বলেন ভাইয়া শোরুমের নতুন ভিডিও পাই না। আসলে একটা ভিডিও করতে গেলে যে কতটুকু পরিশ্রম আমাদের দিতে হয় তা এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। অলরেডি আমাদের আজকের ভিডিও শেষ। তো শোরুমের সব বাইক মোটামুটি বাইরে নেওয়া হয়েছিল, এখন আবার ঢোকানো হচ্ছে। ওদের দেখেন ঘামের অবস্থা, একজন ঘেমে পুরো অস্থির, ছুটির দিন। তো এই সব গাড়ি মোটামুটি বাইরে বের করা হয়েছিল ভিডিওর জন্য। এখন আবার হচ্ছে সব আগের প্লেসগুলোতে রাখা হচ্ছে। তো যারা নতুন ভিডিওর জন্য এতদিন করছেন আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, ইনশাআল্লাহ নতুন ভিডিও পাঠিয়ে দিব। আর ভিডিও পড়ার সাথে সাথে পছন্দের গাড়ি নেওয়ার চেষ্টা করবেন, কারণ দেরি হলে কিন্তু সেল হয়ে যেতে পারে। তো আজ এই পর্যন্ত, ইনশাআল্লাহ দেখা হবে আমাদের নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাইক লাভারের সাথে থাকবেন।